بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونؤمن به ونتوكل عليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن نبينا محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أما بعد، شرم مجي الله سبحانه وتعالى نام تعريف حمد وثناء فرشم شراكير زي الله سبحانه وتعالى غني عن هذا كله. إن بياكرتن الله سبحانه وتعالى غني الله تن عرا فرشم شان نام تعريف حمد ثناء جمدة عبادة جمدة إن رخنا ضرورت ناي. الله تعالى بشي غرير الشكر جوم زي الله سبحانه وتعالى أجر بيننا شكله آرار غمتن تليره الله تعالى عبادت غريب الله توفيق دير আল্লাহর দিনের খেদমত গরিব আল্লাহ বলির তৌফিক দের আলহামদুলিল্লাহ। তারপর আল্লাহ তাআলার আখিরি নবী জিবাই মানুষ সকলরে মানুষ বানাই জিবাই মানুষ সকলরে আল্লাহর হুকুক অকল আছে দে ইন কেন গরি ফুরন গরি ফারিব ফুরা গরি ফারি ইন শিক্ষা দিয়ে ইবা আল্লাহ বলির দুরূদ শরীফ ফরি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبعد أجا شمبر 29 তারিখ 12 মাস 17 তারিখ 7 মাস মধ্যে আয় অনরার সামনে অনরার মন্তু অনরার খেদমত মধ্যে উগ্র রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ লইয়ে আসি। এবার ইনশাআল্লাহ তাআলা মতন ফজুম ফুনিয়রে এবার কিছু মানি আনিল্লা ফায়দা কল খয়রে আর দরসরে শেষ গজুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবিয়া কুলনরে আল্লাহর দ্বীনের দরস কল বিশেষ করিয়ে কোরআন আর হাদিসের দরস ফুনি আকীদার দরস ফুনিয়রে আর জীবনরে আল্লাহ তাআলা জিন্দেগির সুন্দর করি আল্লাহ তৌফিক দাও। তো এই মওদু বিষয় জিবা খয়ুম ইবান নামই দেখি আদাবুল উতাস। উতাস ইবারে আর এই ভাষা মাঝে কি হয় হাস্যা দি ইবারে আরবি মাঝে উতাস হ ইন্নিল্লাহ খন আল্লাহর বান্দা বন্দি হাস্যাইলে এই দিন ইসলাম মাঝে কি গরনর আল্লাহ তাআলা আর শিক্ষা তালিম কল দিয়ে ইনর আদাব কল খ ইনর মুতাআল্লিক খতা হইম। তাহলে আই হাদিস শুনি عن ابي هريره رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال اذا عطس احدكم فليقل الحمد لله وليقل له اخوه او صاحبه يرحمك الله فإذا قال له يرحمك الله فليقل يهديكم الله ويصلح بالكم. رواه البخاري رحمه الله تعالى رقم 5989. تولي بقى حديث زبا بخاري شريف الحديث زبا نمبر 5989 نمبر الحديث بخاري شريف رواية جي. তাহলে আইয়া এখন হাদিসের মুতাআল্লিক কিছু কথা কইরে যায় সুন্দর করে বুঝানোর মাঝে আইয়ান প্রথম পয়লা শুরু মাঝে কইম দে আর যে সাহাবীগর নাম ফুন্নি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিবাই নবিতুন ফুন্নি আর খেদমত মাঝে পৌঁছাই এবার কানাগরি তারিফ ফরিসলই এবার সিন্নলই এবার সাহাবা কারাম কলরে সিনা ভরে তাহলে এবার কুনিয়া এবারে আবু হুরায়রার বাপ মাতা হুরায়রার বাপ আবু মানি বাপ তাইলে এবার মানুষ এবার তো মানুষ সাহাবি এবার নাম আসিয়ান তখন নাম নয়ান কুনিয়া
তো ইবার নাম হইয়ে দে জানি লইও মুখস্থ করিও ফরা না ফলাইবা ইবার নাম আব্দুর রহমান এবার আব্বার নাম সখর বাবার নাম সখর এবার গুসি হইয়ে দে বংশ হইয়ে দে আদৌসি সাহাবি বা আম খাইবর একটা যুদ্ধ চললে লড়াই চললে গোরামিকা খাইবর যুদ্ধ এবছরের মাঝে 7 বছরের মাঝে ইবা ইসলাম কবুল গজ্জে মুসলমান আল্লাহ হেদায়ত দিয়ে তইলে ওয়ালা জামা রসুল্লাহ যে দিন লতিয়রে যে তারিখ লতিরি বা ইসলামের মাঝে ঢুকে এই দিন লতিয়রে নবীর ফুয়াতে আসে নবীরে এরি নদে নবীর সাথে সাথে তাকে জিজ্ঞাসা আছে ফুয়াতি এনিল্লা তাকে দেখি আল্লাহ অন নবী তুলইরে খাইবল্লা ন কিছু দুনিয়ার সাতা মাতা লতা ইন ফাইবল্লা ন ওলাকিন রগবাতাম ফিল ইলমি নবীর সাথে সাথে তাকে দে আল্লাহ নবীর কাছে এলম আছে শরীয়ত আছে দিন আছে ইন শিখি বল্লা বলিয়ে রে ويعد أكثر الصحابة حفظا للحديث صحابة كرام كلور بطره مرد فين ما يفين بيكون تنبارا بشي حديث حفظ جديد إر بطره أكزان صحابي بتجري بر فريسو دلام تقول أخن أيون المعنى الإجمالي حديث شريفر معنى كي سماجري كرتا في الحديث الحديث الشريف مجي محترم 40 بنان دليل على عظم نعمة الله على العاطس هذا حديث ابن مجيد أنا كان دليل خزار الله سبحانه وتعالى برو মানুষ কলর নিয়ামত কল দিয়ে দে হেডবুত তুনজিবাই মানুষ হাসাইবো এঙ্গুরি হচ্ছ হইরা হাসাইবো এবার হদ হাসানি উতাস আনিল্লাহ এবার আল্লাহ يخدগিন নিয়ামত দিয়ে দে খামিয়ান উম্মাজে الله يؤخذ ذلك مما رتب عليه من الخير তইলে আল্লাহ তাআলা নিয়ামত দিয়ে দে এ খামিয়ান অনম মাঝে হাসানি গরম মাঝে হাসাইলে এডে আল্লাহ তাআলা মানুষ কল্লাহ বলি রে কি খাইর কল রাখে দে এডে বুততুন فضل الله على عبدي فإنه إذا أذهب عنه الضرر بنعمة العطاس এই হাসানি লইরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দা গদিতু কত কিসমর নুকসানি দরর এনে অসুবিধার জিনিস সকল অনাশিলে ইন হাসানি লইরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাতুন ইনতুন কি দূরে রেখে ইনতুন ফাক রেখে এখত আল্লাহ খন মুমিন মরদ ফামাইয়া ইসলাম ও শরীয়ত মাঝে হাসাইলে শরআ লাহু আলহামদুলিল্লাযী ইউসাবু আলাইহি তইলে হাসাইলে আলহামদুলিল্লাহ খান যে আলহামদুলিল্লাহ খানুম মাঝে খদিগিন খয় আল্লাহ বলিয়ে সওয়াব আছে তইলে ইয়ানা কান খাম হাসাবিও তারপরে আলহামদুলিল্লাহ খয়বা জিবাই হাসাইবে সুম্মা الدعاء بالخير لمن سمعه তার বাদে জিবাইনি কি আরোগ্য মানুষ একজনে হাসাইয়ে ইবে আলহামদুলিল্লাহ খয়ে আরেক ভাই ফুনিয়রে কি গজ্জে সাইতে কেনে হাসাইয়ে না নিজামার তাকেন ন ইবাল্লাহ বলির দোয়া গজ্জে কি সুন্দর দোয়া ইসলাম में শিক্ষা দিয়ে দে তাহলে ইয়ারহামুকাল্লাহ খয়ে ولما كان العطاس من قد حصل له بالعطاس نعمه তইলে হাসা ইরে এবার বুতর খদুন ও সুবিধা নুকসানি জিনিস আছে ইনো দূর গিয়ে গই হাসা ইরে সুয়াবল্লাহ দোয়া ভাই বল্লাহ খদুকো রাস্তা কল কুল্লি দে এখত আল্লাহ বলিয়ে রে তইলে হাসালি কিও দে আল আবখিরা المحقنة في دماغه إن كنتون دماغتون إربطوا خديجين جنسات كل أتكيتاكي إن أتكيجيله جوي نياش الله بليه رشود وتفره نقصان وتفره أخط الله بليه حشيره الله سبحانه وتعالى في التي لو بقيت أحدثت أدواء أو حشاني نوانيره ইন যদি জিনিস এর ভিতরে তাকে যাইতে গই তলিতার ভিতরে এনে বড়দুল্লা এই বিয়ারামকল আনি দিত আদুয়া উসরা আরো আল্লাহ বলির বড়দুল্লা শক্ত খামকল তো শরআ আল্লাহু লাহুল হামদ এখদ আল্লাহ তাআলা আশানার বাদে যে হাসিয়ে ইবা আলহামদুলিল্লাহ কইব তইলে ইবা হাসিয়ে জিন খারাপ জিনিস নেলনাসে নেলি গিয়ে গই অন্যাসিলা গিতো দে ইনটিকে গিয়ে গই
এত্তর গারে জারিয়রে মাতারে লারিয়রে হাসিয়ে দিবে কুলার লজ্জে দে খন সামান খন জিনিস আল্লাহ দিয়ে নেয়ামত ইন খারাপ ন করে এখন আল্লাহ বলি রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর করি আলহামদুলিল্লাহ কইব ফুন্নে দিবাইয়ে ইয়ারহামুকাল্লাহ কইব আবার জিবাইয়ে হাসিয়ে ইবাইয়ে ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইসলিহু বালাকুম কদে বাইয়ান শিখো ইসলামে আরার কত সুন্দর বালা বালা খামক্কল শিক্ষা দিয়ে আদব আখলাক্কল শিক্ষা দিয়ে আরা মুসলমান হিসাবে ব্যাকুলন নারী পুরুষ ইন আল্লাহ নবীর দিনর আদবকল আখলাককল সুন্নতকল ইন আরা ফালন গজ্জুম একদুর হাদিসের মানে তারপরে যাই মনারার লইরে মা ইস্তাফাদু মিনাল হাদিস এই হাদিস শরীফা ফুনি রে আরা কি ফায়দা অকল ফাইলাম কি উপকার অকল ফাইলাম এক নম্বর খফদুস সাউত عند العطاس بقدر الامكان একখান খাম ইয়ান বহুত মানুষের নজানে বহুত মানুষের নগরিয়ান কি হাসিয়াইলে হাসানির আওয়াজ শব্দ ডর গল্লা বলি সা ডর গরে না এল্লা নগজুম খফ যেত পারি আরা আওয়াজের শব্দরে শুনলো করি গল্লা বলি চেষ্টা করজুম একখান ফায়দা দুই নম্বর ফায়দা থেকে ওয়াদাউল ইয়াদ আউল মান্দিল আলাল ফাম عند العطاس যেতম মাঝে হাসিয়ায়ুম হাসিয়াবার সময় ওক্তম মাঝে ফাইলে আরাম মুকম মাঝে আঙ্গিরি হাত দিউম অথবা হাত ন দিলে মন্দির জিয়ান খর টিস্যু জিয়ান খয়ান লইরে এড়ি দিউম ইন ইসলামে মানুষের শিক্ষা দিয়ে বিশেষ করিয়ে যাতুন নাকি ঠান্ডিও এতে হাসিয়ালে এটা না হতুন কেসুন নেলেহিন আর জনের খাসে যাইরে ইতারে নোকসানি করি পারে এখন আল্লাহ বলে হাত দিয়ে রে অথবা মন্দির দিয়ে রে ইনর বন গজুম তিন নম্বরের ফায়দা দিকে যে বাই হাসিয়াইব এবার সদা আতিস ইবাই আলহামদুলিল্লাহ হইব হাসানির ফরে জিবাইনি 4 নম্বরের ফায়দা জিবানি কি ফুনিব হাসিয়ে দিবাই আলহামদুলিল্লাহ হইলে আর জনে ফুনিলে ইবাই সুন্দর করে জুয়া দুই ইয়ারহামুকাল্লাহ আল্লাহ তোর রাহমত গরব বড় একখান খামো গিয়ে গই ইয়ান জেরে হইতে পারে কত নোকসানি হইতে দে আল্লাহ তোর রাহমত গজ্জে তৈলি উবাইয়ে আল্লাহ তাআলার প্রশংসা করের ইবাই বেল্লা দোয়া মাগের 5 নম্বরের ফায়দা আবার জিবাই হাসিয়ে ইবাই দোয়া দিব দে ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইসলিহু বালাকুম এন্ডিল্লাহ যদি জানারা আর জনে মুআমালাত গরি ব্যবহার গরি আল্লাহর শুকরিয়া কইলাম এজ জানার আল্লাহ দুআই সালাম তইলে আফস মানুষের ভিতরে উগা হামদর্দি মোহাব্বত বালা তাল্লুকে যাইব গই ইসলামী ইনসার ইসলামে আরারিং গরিয়রদের الحث على الدعاء للعاطس وأنه يوجب المحبة والتألف تويله سلام بار عند الله شريعة عراريان شريعة عرارتنيان سار عند الله هنشله عند الله طريقة ليره عرا خاميانور عده جوم تويله الله دينار حفاظت جوم الله سبحانه وتعالى عند الله غريره صواب وحمد الله راستنا لديلو হামদর্দি মোহাব্বত ইন ওইবল্লাহ বলি রাস্তা করে দিল দূর মাঝে এবার হাদিস খতম করিলাম অনারারে শুকরিয়া করলাম আর বায়ান বইনান আজ্জা বেইনা এই দিলহজ মাসের আখির টাইম মাঝে আর একদিন দুদিন আছে দেই আজ্জা 29 30 হইলে খাইলে 30 হইব 30 হইব তাহলে মাস পরে যাব গই বিদায় লইলাম সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته